প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে দেখব কলকাতা থেকে ব্যাঙ্গালোরে যাওয়ার পথে যে ট্রেন লাইনের দুই পাশে যে কিছু গ্রাম, সুন্দর সুন্দর বাড়ি ঘর, পাহাড় এবং কিছু কিছু বাগান আছে, সেগুলো দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কলকাতা থেকে যে ট্রেনটি ব্যাঙ্গালোরের দিকে যাচ্ছে, সেই ট্রেনের বাম পাশের যে দৃশ্যগুলো সেগুলো দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর গাছ এবং বাড়িঘরগুলো অনেক ফাঁকা ফাঁকা। তবে গাছগুলো, কিছু গাছ দেখা যাচ্ছে যেগুলো আসলে সুপারি বা নারিকেল গাছের মতো। আসলে দ্রুত গতি ট্রেনের কারণে সেই জিনিসগুলো বোঝা যাচ্ছে না যে আসলে এগুলো কী ধরনের গাছ। তবে বাড়িঘরগুলো অনেক ফাঁকা ফাঁকা। জায়গা জমি আমার মনে হচ্ছে অনেক পরিমাণ জমি আছে যেগুলো কোনো চাষাবাদ হয় না, হয়তো কিছু কিছু গাছ লাগানো আছে। তাছাড়া আসলে এই গাছগুলোই সবচেয়ে সুন্দর, দর্শনীয়, এবং বাড়িঘরগুলো অনেক ফাঁকা ফাঁকা। খুবই সুন্দর গ্রামগুলো দেখার মতো, এবং অনেক দূরত্ব, এক বাড়ি থেকে আরেকটা বাড়ি অনেক দূরত্ব। আসলে পাশাপাশি না দেখলে বোঝা যাবে না। আসলে ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে এক সাইড থেকে, তো হয়তো মনে হচ্ছে ওই দেখেন সুন্দর একটা পাহাড় অনেক দূরে, যেটা কুয়াশার মতো ধুধু করছে। এটা এখান থেকে অনেক দূরে, আসলে ট্রেন থেকে সরাসরি বোঝার উপায় নেই এটা কত কিলো হতে পারে। এই গ্রামগুলোর কারণে আবার আমরা আবছায় পড়ে গেলাম, যেটা এই পাহাড়টিকে আর দেখতে পাচ্ছি না। পরবর্তীতে এই পাহাড়ের পরে আরও বেশ কিছু পাহাড় দেখা যাবে বড়, এবং কিছু কিছু বাগান দেখা যাবে, যেগুলো আসলে সরাসরি আপনার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। এই যে বাড়িগুলো দেখছেন অনেক ফাঁকা ফাঁকা, বাড়ির সাথে বাড়ি লাগানো খুবই কম। ভারতে প্রচুর জমি আছে, যে জমি আসলে অনেক জমি আছে যেগুলো চাষাবাদ হয় না, পতিত পড়ে থাকে। আবার ওগুলোর ভিতরে কিছু কিছু গাছ লাগানো থাকে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো আসলে কী গাছ হঠাৎ করে বোঝার উপায় নেই। এগুলো আসলে সুপারি না পাম গাছ না আসলে নারিকেলের গাছ, বোঝার উপায় নেই। ওই দেখেন এই গ্রামগুলোর উপর দিয়ে আবারও একটি পাহাড় দেখা যাচ্ছে। এই গ্রামগুলোর উপর দিয়ে একটু ভালোভাবে খেয়াল করেন, ওই যে মাথা দেখা যাচ্ছে অনেক দূরে। ট্রেনটার গতির কারণে আসলে ওইভাবে বোঝা যায় না। আর এই বাড়িগুলো দেখেন কত ফাঁকা ফাঁকা, সাইড দিয়ে কত জায়গা। যে পাহাড়টা, আর একটা পাহাড়ে যে পিছন সাইড থেকে দেখা যাচ্ছে একটা পাশ থেকে, খুবই সুন্দর। এই যে এই বাড়িগুলো দেখেন, বাড়ির পাশ দিয়ে এই একটা শুধু গ্রাম দেখলাম, যে গ্রামটা একটু ঘনবসতি মনে হচ্ছে, হয়তো পাশাপাশি বাড়ি আছে। তাছাড়া আর যতগুলো গ্রামই দেখা যাচ্ছে সবগুলো গ্রামই অনেক, এক বাড়ির থেকে আরেক বাড়ি অনেক দূর, অনেক দূর। এবং বাড়িগুলো খুবই সুন্দর। এই যে একটি ট্রেন ক্রসিং করে চলে যাচ্ছে, এখানে 2টা 3টা 4টা পর্যন্ত লাইন আছে, যেখানে 2 3 4টা ট্রেন একসাথে ক্রসিং করে যেতে পারে। ক্রসিংয়ের জন্য কোনো সময় দাঁড়ানো থাকতে হয় না। আর এই ট্রেনগুলো দ্রুত গতির ট্রেন। এই ট্রেনগুলো দেখেন একটা ট্রেন থেকে আরেকটা ট্রেন পার হয়ে যেতে 3 থেকে 4 সেকেন্ড বা 5 সেকেন্ড সময় লেগেছে। এই যে গ্রামগুলো দেখেন, শুধু গাছ আর গাছ, এবং মাঝে মাঝে 2-1টা বাড়ি দেখা যাচ্ছে। এই বাড়িগুলো পার হওয়ার পর দেখবো আর একটা পাহাড় আছে, এখান থেকে কিছুটা খেয়াল করা গেছে পাহাড়টা। তো আসলে খেয়াল করে দেখেন, এখানে খেয়াল করে দেখলে অনেক জিনিস দেখার আছে। যে গ্রামগুলো খুবই সুন্দর, এবং প্রাকৃতিক এই পরিবেশগুলো সত্যই মানে মনের অজান্তেই ভালো লেগে যায়। এবং দেখেন আমি কিন্তু সোনের ঘর বা কাঁচা ঘর খুব কমই দেখছি। সবচেয়ে ভালো লাগছে আমার এই গাছের মতো, যে সুপারি গাছগুলো যে দেখা যাচ্ছে, সুপারি গাছের মতো, নারিকেল গাছের মতো, এইগুলো কিছু কিছু ফুলের বাগান চোখে পড়ছে। এবং কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো কিছু ফুলের বাগান, কিছু হয়তো সবজি বাগান বা সবজি চাষ করা হয়েছে এ ধরনের দেখা যাচ্ছে। তবে কিছু বাগান দেখা যাচ্ছে, এটা চেনা যাচ্ছে না লিচু বাগান কিনা। আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন সেগুলো কী। দ্রুতগতির ট্রেনের কারণে আসলে সব কিছু সুন্দরভাবে বোঝা যায় না। তা আপনারা ধৈর্য ধরে দেখুন। ওই যে আর একটা পাহাড় দেখেন, ওই যে আর একটা পাহাড় একটু খেয়াল করবেন। ওই যে ডান পাশ দিয়ে দেখা যাচ্ছে মেঘের নিচ দিয়ে ধোয়া ধোয়া, মনে হয় শিশির পড়ছে এরকম মনে হচ্ছে। কিন্তু এটা এই দেখা যাচ্ছে পাশে, আসলে পাশে না, এটা অনেক দূর, হয়তো অনেক কিলোমিটার দূরে হবে। তা আপনারা সাথে থাকবেন এবং দেখবেন। আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এবং আমাদের এই স্বপ্নবিলাসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই মাঝে মাঝেই এই ধরনের প্রোগ্রামগুলো দেখতে পারবেন। সবাই সুস্থ থাকুন।